আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেলটা আমি আজকে আমার ডেইলি লাইফের কী করি ওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি মসজিদের আওয়াজ থেকে শুরু করছি। এবার আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আম্মুর রান্নাটা আমি পুরোপুরিতে রেসিপি দেখাতে পারিনি। নেক্সট টাইম আমি ফুল রেসিপি আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব। আপনি অবশ্যই দেখে নেবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। থ্যাংক ইউ। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের নাস্তা হচ্ছে পিঠা, গুড়, নারকেল আর ডিম। আমাদের প্রতিদিন এমনিতে নাস্তার মধ্যে থাকে ডিম থাকবে, সবাই খায় যেন ডিম। আর চা, আমার নাস্তা খাওয়া শেষ, আমি এখন চা খাবো। চিকেনের মধ্যে দিচ্ছে মশলাগুলা, রসুন, আদা বাটা, লবণ, হলুদ, এগুলো মিক্স করে ফুলটা ফেলছে। আর এই দুনিয়ার জীবন যাপনের জন্য কত প্রস্তুতি, কত আনন্দ, কত আমাদের সরকার আনন্দটার জন্য আমাদের আমাদের সঙ্গে আল্লাহ তাআলা জনদর্শনকে বন্ধ করা। ইসলামিক কার্যকলাপের মধ্যে আমরা থাকি, ইসলামিক কার্যকলাপ থেকে আমরা বন্ধ রাখি, শ্রদ্ধা ভূমিকা রাখি। আমাদের মাদেরকে, সন্তানদেরকে, বড়দেরকে, পরিবার পরিজনদেরকে দুর্গার ব্যবস্থা করাই, সত্তার ব্যবস্থা করাই, ইজ্জত সুন্দর করি, সমস্ত আপ্লুতে পরিবেশ করি, শিক্ষার ব্যবস্থা করাই, তাদের সাথে শিক্ষার ব্যবস্থা করাই, নামাজের দিকে টাকা দিতে করাই। তাহলে সরকার রাস্তাকে কুমস্কোনাকে ব্যবহার করতে হবে। আল্লাহ আমাদের তিনি পালন করার প্রতিষ্ঠান করুন। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব বসত মাদ্রাসা কমপ্লেক্সে মিশন সাহেব আমাদের মাদ্রাসা মসজিদ সম্পর্কে কিছু আলোচনা করবেন। এই লকডাউনে মসজিদগুলো বন্ধ হয়ে দিয়েছে। সময় ওই দিন শুক্রবার মনে হয়েছে, এবার মসজিদগুলো সব খুলে দিছে। তারপর মনে হইতেছে, আওয়াজ শুনে মনে হইতেছে শুক্রবার।
না নিজে নিজে একটা ছবি ভিডিও করতেছে।
যার রাস্তায় السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين আমরা সুন্দর সুন্দর বান্দা তোমার পবিত্র হুকুম তোমার নামে জামাতের সেজদায় করেছি। হে আল্লাহ দয়া করে ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমাদের সকলের নামাজকে তুমি কবুলের মঞ্জুর করে নাও। আমরা কেমন জীবন ঘরগুলো করেছি এমন করে তোমার বিষয়গুলো আমরা করেছি আল্লাহ। গুণাগুলো যদি থাকে জাহান্নামের আগুন ছাড়া কিছু থাকবে না। আমাদের জাহান্নামের আগুন কত ভয়াবহ, জাহান্নামের আগুনে চলে যায় পুরুষদের মধ্যে আসলে জাহান্নামের আগুন খেয়ে ফেলে। আল্লাহ রক্ত মাংস মানুষ যেমন করে জাহান্নামের আগুনে জন্ম করতে দিল। রব্বুল আলামিন শয়তানের বেমানিগুলো করেছে, বন্ধু-বান্ধবের তারে করে দূরে করেছে। আল্লাহ ইচ্ছাই করেছি, ইচ্ছাই করেছি। আমাকে শুক্রবার দিন নামাজ আছে, অনেকেই ভালোবাসা দিতে পারবো ভাবে আমরা গুনাহগার মাফ করে দাও। রব্বুল আলামিন তারপরে আমাদের জিন্দেগাকে গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের দুনিয়াতে মালাই করে বাবা নাই আল্লাহ, আমাদের রাজ্জার মদদের কেউ নাই, আমাদের মদদের কেউ নেই। আল্লাহ দয়া করে মা বাবার জিন্দেগানের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের পুত্রদের কবরখানি জান্নাতের বাগান বানিয়ে দাও। আর যাদের মা বাবার দুঃখ আছে সকলকে নেশার কাজ করে দিন। রব্বুল আলামিন সকল লোকের বিপদ আপদ মুসিবত থেকে আমাদের সকল কাজকে হেফাজত করুন। আল্লাহ বাংলার জমি সহ তামাম পৃথিবীর জমি থেকে এই করোনা ভাইরাস নামক মহাবিপদ চিরদিনের জন্য আপনি প্রস্তাব করে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলের ইমানি শক্তিকে আপনি মজবুত করে দিন। আল্লাহ শয়তানের প্রভাব থেকে বাঁচাতে ফিরিয়ে দিন। আমাদের ছেলেদের পরিবার পরিজনদেরকে নিয়ে করে দেখার নামাজি মুত্তাকি বান্দা বান্দী হিসেবে আপনি কবুল করে দিন। আল্লাহ যতদিন দুনিয়াতে রাখা ঈমান ও আমলের সাথে ঐশ্বর্য সম্মানের সাথে সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন তোমার ঘরে তোমার বান্দারা দান করেছে,